কিউবান টোডি। এই পাখিটি কিউবার উপকূলে এবং কিউবার দ্বীপপুঞ্জে দেখতে পাওয়া যায়। এই পাখি শুষ্ক নিম্নভূমি ও চিরহরিৎ বনে বসবাস করে থাকে। এই পাখি শরীরের আকারের তুলনায় একটি বড় মাথা আছে এবং পাতলা সমতল বিল রয়েছে। এই পাখি রঙের মধ্যে রয়েছে তীক্ষ্ণ সবুজ ভারসাম্য, ফ্যাকাশে সাদা ধূসর আন্ডারপার্টস এবং লাল হাইলাইট, গোলাপি ফ্ল্যাঙ্ক, লাল রঙের গলা ও হলুদ লরস এবং নীল কানের প্যাচ দ্বারা আলাদা করা হয়ে থাকে।